পুরো স্পেশাল খাবার পাওয়া যায়, ওই খাবারটা নিয়ে আসবা। ওই খাবার খাইলে আরো তাড়াতাড়ি বড় হয়ে পড়বে না, বুঝছো? আর খাসা বানাবা সুন্দর মতো, সুন্দর বানাই সেই জায়গায় রাখবা। কথা বলা শিখলি ফিরে আর একদিন ভিডিও করবো, বুঝছো? আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দুইটা ছোট ভাই দুইটা টিয়া পাখির সুন্দর কিউট বাচ্চা ধরে আনছে। এদের আশা যে বাচ্চাগুলো সুন্দর মতো পুষবে, পুষার পর এদেরকে কথা বলা শিখাবে এবং এদের সেইভাবেই যত্ন করে। দেখলে বোঝা যাচ্ছে সবসময় এই যে দিন ভরে কিন্তু এই জায়গা দিয়ে ছাগল গরু রাখে এবং এইটা ওর কাছে থাকে। এবং পাবেলও যে জায়গা যায় ঘুরতে যায়, পাখিগুলো ওদের কাছেই থাকে। পাখিগুলো সেইভাবে যত্ন করবে এবং সেইভাবে ওরা পুষবে। তার কারণ হচ্ছে গিয়ে ওরা অনেক কষ্ট করে পাখি পারছো কি গাছের থেকে পারছি, যে কষ্ট হয়নি তাইছে না মানে আর ঢুকে না গাড়ির ভিতর।